রহমানুর রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, 36 জাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আপনারা অবগত আছেন বাবদান, আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা এটা হলে ওয়াং এ মডেল এস কেরিয়ার গাড়ি। 100 বিঘের 96 শেষ হয়ে গেছে, 96,000 টাকায় রেট ছিল। যাই হোক, এখন বয়স হয়ে গেছে, পুরোনো গাড়ির টাকা কম। এর একটা গাড়ির নাম্বার সহ পরে 1,20,000। এখন আজকে ভাগ কর্ম হলে 430 সঙ্গে 120, 4 ভাগের 1 ভাগ টাকা আমাকে দিতে হবে। নাম্বার পরে 25,000। আর গাড়িটার এস কেরিয়ারের টায়ার টিউব এত বিঘের আছে, এত ভালো আছে বলে শেষ করা যাবে না। যেনারা নেবেন আমার কাছে এসে চাইলে চুলে নিলে মজা পাবেন। কাজ সেকেন্ড হ্যান্ড গাড়ির টুকি ঠাকি থাকবে, ওই কথা বলে লাভ হবে না। তে আসুন, এখন গাড়িটা কত কিলো চলে আসে, কি অবস্থায় আপনাদের মাঝে তুলে ধরবো। এলামার্কিল আছে, পিলাগলা চিলাদারা এল আছে, শিলামারানের বিলাটারা বিলেরই দিলাই। ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন। এই যে সিট, এই যে কেরিয়ার বাপজান এস কেরিয়ার বলে, সিগনাল মাঠগাট টায়ার কিন্তু একবারে বিরাট নিউ, রিংও মনে হচ্ছে লাগল কিন্তু 7কার। স্যালেঞ্চারও দেখবেন সব ভালো। সাইড কভার কয় টাকা দাম, এই যে এটা না টোপ খাওয়ালার আমি তুলে দেবো, মনে সমস্যা নেই। এটা কিন্তু ব্লু কালার গাড়ি মামা, বুঝছেন? সব স্যালেঞ্চারটা দেখেন না, মানে চলেই নি গাড়ি, ভালো আছে। যাই হোক, আপনার ইঞ্জিনের 10 টাকার কাজ নাই, টেনশন সমস্যা কিছুই নাই। তাই আসুন, কাছে আসে নিলে ভালো হবে নি, সমস্যা নেই, এগুলোর কোনো কাজ নাই। মাঠঘাট ভালো, টায়ার ভালো, সবই ভালো, যা আছে কাছে তাই যাবে, কিন্তু হাতে টেনশন করে কোনো লাভ হওয়ার নয়। সেকেন্ড হ্যান্ড গাড়ির কাজ থাকবে। এই যে একটা চাপের একটু সমস্যা আছে, ভালো করে দেখবেন। পেটে দেওয়ার পরে গান হবে না, 200, 250, 150 টাকা হয়ে যায়। কালার করলে একটা গাড়ি 2-3 হাজার, কালার করলে একবারে নিউ বেরাবার আছে কি, তাই 2-3 হাজার কালার করে। যাই হোক, ওটার দরকার নেই, ইঞ্জিল দেখে ললেবি ইঞ্জিল। এই কোল দিয়ে দেখে ভালো করলে লাগবি, মন খারাপ করে লাভ নেই। যেটি মানে তেল পড়ছে, এটা না আটা দিয়ে মেকআপ করতেছে মালিক। আমি কিন্তু দেইনি এখনও, আমি তো দেবো না, এগুলো আমি সব ফুল ফ্রেশ করে দেবো, ঠিক আছে? আসুন, এটা শাড়ি গাট, এদের চেন কভার আছে, সব ঠিক, রিংগুলো ভালো আছে। নাম্বারটা কিন্তু বগুড়ার, বুঝছেন? এই যে বগুড়ার নাম্বার 114430। আরে শালা মাথায় নষ্ট মামা, বগুড়ার নাম্বার 114430। একটা ঘটনা, হাউস কপি উঠতে পাওয়া যাচ্ছে না, হাউস কপি আর বলে লাগে না, সরকার মানা করে দিচ্ছে। গাড়িতে ওটি চলে আসে, দেখা যাচ্ছে যে 9,018 কিলো 46 পয়েন্ট। এখন মিটার দেখে গাড়ি কেনা দেবে। তাই আসুন, হাউস কপির দরকার নেই, হাউস কপি লাগবে না। হ্যাঁ, স্টার্টটা দেওয়াই লাগবে তো, দেন দেন স্টার দেন, খালি ঠোকা দেন, দেন জোরে করে একটা ঠোকা দেন, ইনশাল্লাহ। যাই হোক, সাউন্ড কোয়ালিটি ভালো আছে, ইঞ্জিনের কাজ নাই। রেট দিনও কত আমার ওই লাতির আজকে সিদ্ধান্ত 30,500। 500 দেয় না, 30,000 টাকা হলে নেবেন। তারপরেও কম বাড়ার দাম সাপেক্ষে থাকবি। অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, করোনা ভাইরাস বিরতভাবে চলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।